হ্যালো ভিউয়ার্স, আজকে আমি যাব ভৈরব। এটা কিশোরগঞ্জ জেলা অন্তর্গত একটি উপজেলা এবং অনেক বিখ্যাত একটি এলাকা। এখানে আপনার সাবেক যে রাষ্ট্রপতি জিল্লুর রহমান ওনার বাড়ি। আজকে যাব ট্রেনে করে ভৈরবে। এখন আসছি হচ্ছে বিমানবন্দর স্টেশনে, যাব হচ্ছে পারাবত এক্সপ্রেসে। এটি অনেক ভালো একটি ট্রেন, লাগবে মাত্র 1 ঘন্টা। পুরো রাস্তার ভিডিওটি করব, সাথে থাকবেন এবং প্রত্যেকটা স্টেশন দেখাবো। Hello, all the train travelers. We are going to Bhairab from Dhaka airport. Now we are three brothers. First one is he is holding the camera, Yadul Haq, and another one is our sir, Bhai, big bro, and me as well. Tanjul Dubai. We are crossing Dhaka city. তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথায় আমার। আমরা কয়টা বাজে রওনা দিলাম? 7:10 অন্তরে না রাখিলে, অন্তরে না রাখিলে বুকে বুকে রাইখো। আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। আমরা এখন টঙ্গী পার হয়ে গেছি, তাই না? ওতে পড়েছিলাম আমি বুকে টেনে নিয়ে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে আমায়, এত ব্যথা। দর্শক শুনতেই পাচ্ছেন, একজন পাশে একজন গান গাচ্ছে। ওনার গানের ভিডিও আলাদা একটা ক্লিক করেছি, সেটাও দেখতে পারেন। পরে একসময় আপলোড করে দেবো। অন্তরে না রাখিলে, অন্তরে না রাখিলে বুকে বুকে রাইখো। আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো বালা না বালা লইয়া থাইকো। বাবুরে দেবে বলে মায়ের কোলে বালা, মায়ের কোলে ছেড়ে দেখি সব কাঁদে তার জ্বালা রে। দর্শক, এই যে রাস্তাটি দেখছেন, এটা হচ্ছে নরসিংদী ঘোড়াশাল যাওয়ার রাস্তা এবং এটা পাঁচদোনা সিলেট হাইওয়ে সড়কের সাথে মিলেছে পাঁচদোনাতে। আর এখন যে ব্রিজটা পার হলাম, এটা হচ্ছে মাঝখান ব্রিজ। ভিউয়ার্স, এই যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে পুবাইল কলেজ গেট। একটু পরে আমরা পার হব পুবাইল রেল স্টেশন। পুবাইল রেল স্টেশন হচ্ছে টঙ্গীর পরে প্রথম স্টেশন।
আছে তো সুন্দর, কত ভালো এই অনেক বড় না? এটা কোন জায়গা? গোড়াশালা আগে আর গোড়াশালার আগে। মানে মাটি ফেলা আছে। গোড়াশালা এসে বসছে, গোড়াশালা ব্রিজে বসছে। দর্শক, এই মুহূর্তে আছি হচ্ছে গোড়াশাল ব্রিজের উপরে। এই যে গোড়াশাল ঢুকলাম আর কি। দর্শক, ঢাকা থেকে একটু বের হওয়ার পরেই ধরেন 20 মিনিট যাওয়ার পরে ট্রেনে করে দেখবেন যে বাংলাদেশের আসল রূপ দেখতে পাবেন, এবং সেটা দেখতে অনেক ভালো লাগে। বিশেষ করে এখন যাচ্ছি সকালবেলা, খুব ভালো লাগছে, একটু ঠান্ডাও আছে এবং আপনাদেরও ভালো লাগবে। ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে দিই, নরসিংদী কিন্তু অনেকগুলো কারণে বিখ্যাত। একটা কারণ হচ্ছে এখানে প্রচুর কলা চাষ হয়, বিশেষ করে সাগর কলাটা অনেক ভালো। আপনারা যদি কখনো নরসিংদী স্টেশনে নামেন তাহলে ভালো দেখে কলা কিনতে পারেন। আরেকটা কারণে বিখ্যাত হচ্ছে নরসিংদীতে অনেক ভালো মানের কাপড় তৈরি হয় এবং অনেক বড় একটি কাপড়ের বাজার রয়েছে। দর্শক, আমরা নরসিংদী ঢুকছি, নরসিংদী জেলা সদর স্টেশন। গাড়িটি এই জায়গায় থামবে না। পারাবত একদম সরাসরি গিয়ে ভৈরব থামে আর কি, মাঝখানে কোনো বিরতি নেই। এই যে নরসিংদী স্টেশন, মাঝখানে বিরতি বলতে ভৈরবে একমাত্র, তারপরে ডাইরেক্ট চলে যেতে সিনেমা। এই যে নরসিংদী সরকারি কলেজ।